ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জ ভিডিওটা করতে গিয়ে আমাকে শাড়ি পরতে হলো, এই যে শাড়ি, আর শাড়ির আঁচল দিয়ে করতে বলেছে। তো এবার আমি বলতে চাইছি যে এবার এই চ্যালেঞ্জটার বদলে, সিঙ্গিং চ্যালেঞ্জটার বদলে যদি আবার অন্য কোনো কেউ চ্যালেঞ্জ দেয়, আমারও করতে ভালো লাগবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো আজকে চ্যালেঞ্জটা করার আগে তোমাদের আরেকটা কথা বলে দিই, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবে না। আর একটু অন্যরকম চ্যালেঞ্জ ভিডিও তোমরা দিও, রিকোয়েস্ট করো, কেন আমারও করতে ভাল লাগবে, কেন নতুনত্ব করতে সবারই ভাল লাগে। তো চ্যালেঞ্জটা শুরু করে দিই। তার জন্য আমি এই শাড়ির আঁচলটা দিয়ে করব, আর একটু সুইট সুইট কমেন্ট করো, যেটা আমার পড়তেও ভালো লাগে। ঠিক আছে, তো আমি স্টার্ট করে দিচ্ছি। ওকে, Of course. বাবারে, আসলে যিনি বলেছেন যে একটু বেশি করে করতে, কিন্তু এই শাড়ির আঁচল দিয়ে কতক্ষণ ভাঁচা যাবে, তো সেই জন্য কত মিনিট আর টানা যায়।
এইটুকুনি। আবার পরবর্তী আমাদের নতুন নতুন যদি তোমরা কমেন্ট করো তাহলে আবার আমি নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের মতন এখানে